রোজিনাস ক্লাবের সমস্ত মৎস্য শিকারী বন্ধু এবং ভিউয়ার্স বন্ধুদের স্বাগত। আপনারা দেখতে পাচ্ছেন শিকারী বন্ধুরা বসে রয়েছেন। এটি হচ্ছে সিঙ্গুর নাচঘর পুকুর, যেটি গতকালকে সাদা টোপ ছিল এবং আজকে ছিল প্রথম লাড্ডু, মানে আজকে থেকে লাড্ডু ফেলা ছিল। তাই আমি আজকে গিয়েছিলাম, গিয়ে যেটা দেখলাম উত্তর এবং দক্ষিণ পাড় সেইভাবে কিছু মাছ খায়নি। উত্তর এবং দক্ষিণ পাড়ের মধ্যে দক্ষিণ পাড়ের একটি সিটে একটি বড় মাছ এবং কিছু মাছ পেয়েছিল, বাকি অল্প কিছু টুকটাক মাছ পেয়েছিল। সেইভাবে কিছু মাছ হয়নি উত্তর পাড় এবং দক্ষিণ পাড়। উত্তর পাড় এবং দক্ষিণ পাড় এরো পাড়, যার জন্য ওখানে সিট সংখ্যা কম, এবং পূর্ব পশ্চিম পাড় কম বেশি চওড়া পাড়, তাই সিট সংখ্যা বেশি। সেখানে মোটামুটি 4 নাম্বার 1 থেকে 4 নাম্বার সিটের যে মানে যেদিক থেকে 1 শুরু হয়েছে, 1 2 3 4 বাদ দিয়ে 5 থেকে কম বেশি মাছ পেতে শুরু করেছিল। 5-এর পর মাছ পেয়েছিল, আর ঠিক তার অপোজিট গুলো কম বেশি মাছ পেয়েছিল। মানে রেজাল্ট প্রায় 50-50, আর বেশ কিছু বড় মাছ উঠেছিল আজকে। মোটামুটি 4টে 5টা বা 6টা বা তার বেশি কিছু বড় মাছ উঠেছিল। আমি বেশ কয়েকটি বড় মাছ যারা মাছ পেয়েছে তাদের নেটে দেখেছি। আর দেখতে পাচ্ছেন এখানে আমি যেদিকটা যাচ্ছি এটা উত্তর পাড়। এইদিকে শিকারী বন্ধুদের মাছে এইদিকে শিকারী বন্ধুদের জালে সেইভাবে মাছ নেই, ম্যাক্সিমামটাই কম বেশি রুই মাছ রয়েছে, রুই মৃগেল মাছ, কাতলা মাছ সেইভাবে এদিকে ওঠেনি। মানে উত্তর এবং দক্ষিণ পাড়ে শিকারী বন্ধুরা কোনো মতেই খুশি নেই, দেখতেই পাচ্ছেন। ওনারা সবই চারা মাছ ধরেছেন, কাতলা মাছ সেইভাবে কিছু নেই। শিকারী বন্ধু ক্ষোভে একটু নেটটা ভালো করে ঝাঁকিয়ে দিচ্ছেন। খুব সত্যি কথা, মাছ পেলে অবশ্যই ভালো লাগে, না পেলে মনটা একটু খারাপই লাগে। আবার অনেক শিকারী বন্ধু না পেয়েও আনন্দ করছিলেন, আবার কিছু শিকারী বন্ধু পেয়েও আনন্দ। আজকে রেজাল্ট 50-50, মানে 50% শিকারী বন্ধু বেশ স্ট্যান্ডার্ড মাছ পেয়েছেন, কেউ কেউ বেশ বড় মাছও পেয়েছেন, আর 50% সিট কিন্তু সেইভাবে মাছ খায়নি। বিশেষ করে মাছ যেটা খায়নি সেটা হলো উত্তর পাড় এবং দক্ষিণ পাড়, আর ওদিকে 1 থেকে 4 আর তার অপোজিট, এইভাবে 50-50 রেজাল্ট কম বেশি দাঁড়িয়েছে। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটুকু। আর আমি বেশিক্ষণ এখানে ছিলাম না, জাস্ট একটা রাউন্ড মেরে চলে এসেছিলাম। তাই আজকে সেইভাবে মাছ ধরার মানে কিছু ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। যা শেয়ার করছি পুকুরের পরিবেশ আর কিছু নেটের ভিডিও। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটুকু। আমি আপাতত বিদায় নিচ্ছি, পরের ভিডিওয়ে আমি আবার হাজির হব নতুন কোনো তথ্য নিয়ে। ধন্যবাদ। ফরিদপুরে প্রথম 2 দিন ঝড় ছিল। আমি মাছ খুলি না, ব্ল্যাক কাপটা তুলছিলাম তখন দেখলাম। হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক কাপের কাতলা ঢুকলাম না। হ্যাঁ, একটু মোটা দড়ি দিয়ে দিলে ঝপ করে খুলে যাবে। হ্যাঁ, কাতলা হয়নি না? হুম, হ্যাঁ অবশ্যই দেখতে পাবে। আমাদের জাল নেই, কিছু বলার নেই। ঠিক আছে, বলবো না, শিকারি দেখাই। শিকারি আমরা না পেলেই ভিখারি। কি বলবো, খালি ক্যামেরাটা করে নিন এই পর্যন্ত, গিয়ে একবার সকালে খুলে দেখে নেবো। না সত্যি 2-4টে হুল না, ভিডিও আমরা দেখে খুশি হই। আচ্ছা, এই পর্যন্ত মাছ পেলে আরো খুশি হতাম, আরো খুশি হতো। কি বলবো বলো, দেখাতে পারতাম আনন্দ করে। পুকুরে দেখা হলো তো। হ্যাঁ, আমরা উঠে জানি তো কাটবো। ডবল নেটের জাল হিলালের জন্য। বাকি জালটা টেনে ভালো করে তোলো তো, বড় মাছগুলো যাতে দেখালে। বড়গুলো তুলে দেখাও, ছোটগুলো বাদ দিয়ে। কাজ ঠিক দুটো হয়। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, নামিয়ে দিন নামিয়ে দিন নামিয়ে দিন। বড় হয়ে গেছে।
লাল গেঞ্জিটা লাল প্যান্টে গার্ড হয়ে গেছে। হ্যাঁ, যাচ্ছি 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 রে বাবা। রাজুদা ছবি তুলছে দাদা, টোপটা রোজিনা ক্লাবে যাবে। বলে হুডো কি যাও কি নাম? দীপক হুডার টোপ প্লেয়ার। উনি আপনাদের আমাদের পুকুরে ছিপ ফেলতে এসেছেন, আমাদের বাবার সৌভাগ্য। ঠিক আছে, হয়ে গেছে ছবি, তুমি দাও। হ্যাঁ, ঠান্ডায় মাছটা লাগলো না। একটু থামস আপ দিন তো টোপে। থামস আপটা ডেকে মেরে দিল মাছটাকে। না, এবার জালটা টানো, এগোই। হ্যাঁ, খেয়েছি। 150 টাকা দিয়ে দেবো, ঠিক আছে? গুগল পে বা ফোন পে করে দিচ্ছি। বাস পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। ঠিক আছে। একটা সিটেরই দুটো। হ্যাঁ, একটা নামটা যেন মানিক কাতলা ধরে। ওটা মাছ খেয়েছে মনে হচ্ছে। সবাই মোটামুটি নামিয়ে দিন। আমাদেরই জাল। অল্প আমাদের মুখের প্যাঁচটা খুলে গেছে গো, জালের সব জলে নেমে যাবে। রুই মাছটা এই সিটে টাপাচ্ছিল নাকি টরাং টরাং করে ছোট্ট রুই মাছ? প্রচুর মাছ খেয়েছে। এইটা মাছ ছেড়ে দিয়েছে। ও যা ধরেছে এই কালো পলে ভগবান ভগবান। একটু বাঁকড়ে ডুবিয়ে ভালো লাগবে খেতে। বাঁকড়ে ডোবালে টেস্ট বেড়ে যায়। কোথায় সেটাই তো দেখছি। হ্যাঁ, নিশ্চয়ই ছাড়বো। রুই মাছই বেশি, চারা রুই। হ্যাঁ, ঠিক আছে, নামিয়ে দিন। এই রুই মৃগেল প্রচুর এই পুকুরে। ওটা খাবার জল। হ্যাঁ, ঠিক আছে, হয়ে গেছে তোলা। তোলা হয়ে গেছে, দারুণ করেই তোলা হয়ে গেছে। হ্যাঁ, তাই দিয়ে দেবো। বর্জিয়ান কিং। হ্যাঁ, ও হ্যাঁ, তুলে নিয়েছি, রেকর্ডিং অনই আছে। হ্যাঁ, এখানে ছবি তোলা হচ্ছে, ছাড়া হবে। এদিকে এসো, মাছ খাইলে আরে এদিকে এসো না, ছেলে খেলা করছে নাকি ইউটিউবে দেখতে পাবে। হ্যাঁ, দাঁড়াও, ওইদিকে মুখ করো। রাজুদা, হ্যাঁ, একদম দারুণ ছবিটা তুলে একদম এটাই প্রথমে থাকবে, চিন্তা নেই।
ঠিক আছে। তার ছবি আঁকা। বাচ্চাটা খ্যাঁচ মার, তবে ভালো লাগবে, তাড়াতাড়ি মাছটা খেতে পার। ওর ফটোই উঠছে। হ্যাঁ ও নেট এখানে, বাহ। এ টেনে তোলা যাবে না এইভাবে একা। একা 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 টেনে তোলা যাবে না। হ্যাঁ তো আসুক। ও আরেকজন আছে। তুলেছিল, তুলে নিয়েছে। ওপারটা ঘুরে এসেছি, ওপারটা ঘুরে এসেছি। এইটা সামনের বছর এটা থাকবে না, সামনের বছর এই সিটটা জলে চলে যাবে। হ্যাঁ, যাতে সবাই দেখতে পায়, বাড়ির লোককে গিয়ে দেখাবেন। আগে করে নিয়েছি ভিডিও, টেনে দিন তো। ব্যাস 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 ব্যাস। এর থেকে বেশি টানলে অনেক বেশি মনে হবে মাছ প্রয়োজনের তুলনায়। নাড়িয়ে দাও খালি, যাতে কালকে সবাই আসে। কালকার কেউ আসবেও না। রোজিনা ক্লাবের জন্য কত লোকের সংসার ভেঙে যায়।